আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার কিচেনে আমি সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করছি দেশি মুরগি কিভাবে খুব সহজে রান্না করে নেওয়া যায়। প্রথমে আমি চিকেনের পিসগুলোকে একটু লবণ আর হলুদ মাখিয়ে 10 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এবারে ভাজতে চলে এসেছি। চুলায় ফ্রাই প্যান দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি আর একে একে চিকেনের পিসগুলোকে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, যেহেতু আমি রোস্ট করব না, এটা শুধুমাত্র একটু ঘন ঝোলে পরিণত করে নেব, অর্থাৎ ভুনা করে নিব। তো একটু ঢাকা দিয়ে দিচ্ছি, কারণ যখন আমি চিকেন ভাজতে যাই তখন আমার গায়ে তেল ছিটে আসে। এটা আপনাদের হয় কি না আমি জানি না, তো আমার যাতে তেল ছিটে না আসে সেজন্য একটু ঢাকা দিয়ে দিয়েছি। আর এক পাশ ভাজা হয়ে গিয়েছে, আমি এখন উল্টে দিয়েছি। আরেক পাশ ভাজা হলে তারপরে আমি চিকেনের পিসগুলোকে উঠিয়ে নিব। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। খুব বেশি ভাজবার প্রয়োজন নেই, আমি আগেই বলেছি আমরা অল্প একটু ভেজে কিন্তু তুলে নিব। ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি তুলে নিচ্ছি। এরকম ভাজা করে নামালে আসলে চিকেন থেকে গন্ধ পাওয়া যায় না। আর আমি যেহেতু মুরগির মাংস খেতে পছন্দ করি না, তাই আমার কাছে মনে হয় যে একটু গন্ধই লাগে। আমি এই জন্য একটু ভেজে নেই। যেহেতু এটা দেশি মুরগির মাংস, তাই বেশি ভাজা যাবে না, তাহলে অনেক শক্ত হয়ে যাবে। এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এবার উল্টে দেব। দেখতেই পাচ্ছেন দেশি মুরগির মাংস দেখাই যাচ্ছে যে কতটা শক্ত হবে, তো একটু সময় ধরে কিন্তু সিদ্ধ করে নিতে হবে। এক পাশ ভাজা হয়ে গেছে, আরেক পাশ উল্টে দিয়েছিলাম, সেই পাশও ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি সবগুলো চিকেনের পিস তুলে নিচ্ছি। আর এভাবে আমি 12 পিস চিকেন ভেজে নিয়েছি। এই তেলটাই আমি এখন আরেকটি ফ্রাই প্যানে দিয়ে তারপর এখন মশলাগুলো দিয়ে দিচ্ছি। 1 টেবিল স্পুন রসুন বাটা আর 2 টেবিল স্পুন আদা বাটা দিচ্ছি। 1 টিস্পুন দিয়েছি মরিচের গুঁড়া, 1 টিস্পুন জিরার গুঁড়া, 1 টিস্পুন ধনিয়ার গুঁড়া, 1 টিস্পুন হলুদের গুঁড়া, 1 টিস্পুন গরম মশলার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি। এবারে একটু পানি দিয়ে গুঁড়ো মশলাগুলো কষিয়ে নিব। আমি আমার চিকেনের পরিমাণ অনুযায়ী আর আমার মশলার কালার এবং ফ্লেভার অনুযায়ী আমি এরকম মশলা ব্যবহার করেছি। আপনাদের চিকেনের পরিমাণ এবং মশলার কালার এবং ফ্লেভার অনুযায়ী আপনারা আসলে ব্যবহার করবেন। তো সবগুলো চিকেনের পিস দিয়ে দিয়েছি। এখন বেশ খানিকক্ষণ সময় ধরে একটু ধৈর্য ধরে কষিয়ে নিতে হবে। আর কষানোর সময় অবশ্যই আপনারা একটু পানি ব্যবহার করে নেবেন। পানি ব্যবহার করলে মাংসের ভিতরে মশলাটা খুব ভালো করে পৌঁছে। দেখতেই পাচ্ছেন আমি একটু পানি দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দিব। ফিরে এসেছি ঠিক আধা ঘন্টা পর। মুরগির মাংস যেহেতু দেশি মুরগি, তাই সিদ্ধ হতে সময় লেগেছে। আমি চুলাটা মিডিয়াম থেকে লো আঁচে করে তারপর মাংসগুলোকে সিদ্ধ করে নিয়েছি। আর যেহেতু এটা ভুনা মাংস হবে, তাই আর এখন আলাদা করে ঝোল দেবার কোনোই প্রয়োজন নাই। যে ঝোলটা আমি দিয়েছিলাম সেটাতেই আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে এবং সিদ্ধ হয়ে গিয়েছে। আর এতটুকু গ্রেভি আমি রাখবো, একটু ঘন গ্রেভি হলে ভাতটা মাখিয়ে খেতে সুবিধা হবে।
আর এখানে আপনারা এখন 6 পিস দেখতে পাচ্ছেন চিকেন, আমি 6 পিস তুলে নিয়েছি আমার থাম্বনেলটা তৈরি করার জন্য। দেখলেন তো কত সহজেই কিন্তু দেশি মুরগিটা এভাবে রান্না করে নেওয়া যায়, খুবই সুস্বাদু হয়। অনেকে মনে করেন দেশি মুরগিটা রান্না করতে গেলে শক্ত থাকে, তো আপনাদের উদ্দেশ্যে বলছি একটু সময় ধরে ধৈর্য ধরে আপনারা রান্না করে নেবেন। ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।